Hello viewers, you're watching News at 9. I'm Arpita. Let's begin with the headlines. The Siliguri Mahakuma Krira Parishad took out a rally, Walk for the FIFA World Cup 2018. The president of the governing body of Surja Sen College talks on development programs of the college. The opposition leader of the Siliguri Municipal Corporation hits back at the mayor Ashok Bhattacharjee on fund issues. The Mahila Samiti unit of the DYFI today raised a protest on the death of a newborn yesterday at the North Bengal Medical College and Hospital. The Trinamool Congress organized a iftar party and distributed clothes to the poor. Konika Rajbongshi scores 469 and comes first in high secondary examinations in Gangarampur. Rotten rice served in midday meal in a school in Islampur. Last night at Kaliaganj, traffic police on duty rescue a child who was loitering around the streets. And now the news in detail. Hundreds of youngsters and elders joined the Walk for the FIFA World Cup 2018. The rally had flags of the countries playing in the World Cup and a display of a king-size football carried on top of a toto. The rally started from the Kanchenjunga Stadium and went all over Siliguri. The World Cup football just around the bend, the football mania is on. দেখুন আমরা ফুটবল সকলে ভালোবাসি বিশ্বকাপ হচ্ছে তাই আমরা শিলিগুড়ি মহকুমা ক্রীড়া পরিষদের পক্ষ থেকে সমস্ত ক্রীড়ামোদী মানুষকে আজকের এই বর্ণাঢ্য শোভাযাত্রায় আসার জন্য বলেছি ইতিমধ্যেই শিলিগুড়ি সমস্ত কোচিং ক্লাব তারা এসেছেন খুদে খেলোয়াড়রা এসেছেন শুধু ফুটবল না অন্য খেলার সঙ্গে যারা যুক্ত তারাও আজকে এই মিছিলে অংশগ্রহণ করেছেন আমরা বিশ্বকাপে যে ফুটবলে উন্মাদনা তাকে ধরে রাখার জন্য ফুটবল সামনে একটা রাখছি সঙ্গে আদিবাসী নৃত্য হবে এবং বিভিন্ন দেশের পতাকা আমরা রাখব টুডে ইন আ প্রেস কনফারেন্স কৃষ্ণচন্দ্র পাল দ্য প্রেসিডেন্ট অফ দ্য গভর্নিং বডি অফ সূর্য সেন কলেজ হাইলাইটেড সার্টেন এমনিটিজ দ্যাট উড বি প্রোভাইডেড টু দ্য স্টুডেন্টস অফ দ্য কলেজ ড্রেস কোড হ্যাজ বিন ইন্ডাক্টেড ইন টু দ্য কলেজ 200 poor but meritorious students would be provided free education, books and uniform for their tenure in the college. He also talked about other infrastructural development that has been done for the college. In Mahavidyalaya itimoddhe dress code chalu koreche apnara janen je somosto chhatroder amra 1 lakh taka kore accidental benefit dichhi insurance company maddhome amader jara management staff ache টিচিং নন টিচিং সবাইকে আমরা প্রভিডেন্ট ফান্ড হেলথ ইন্স্যুরেন্সের আওতায় নিয়ে এসেছি আমরা 130 জন ছাত্রকে শিলিগুড়ি শহরের বিশিষ্ট ব্যক্তিদের আর্থিক আনুকূল্যে 5,000 টাকা করে স্কলারশিপের আমরা ব্যবস্থা করেছি আমাদের মহাবিদ্যালয়ে আমরা গত বছর 200 ছাত্রছাত্রীদের তাদের পরিবারের আর্থিক বোঝা কিছুটা লাঘব করবার জন্য 200 জন ছাত্রছাত্রীদের আমরা ড্রেস এবং তাদের অ্যাডমিশন আমরা ফ্রি করেছিলাম আমরা এবছরও যারা সমাজের দুস্থ এবং মেধাবী ছাত্র আছেন যারা অনলাইনে ইতিমধ্যেই ফর্ম ফিল আপ করেছে এবং যারা করবে তারা যদি মেরিট লিস্টে সূর্য সেন মহাবিদ্যালয়ের ভর্তি তালিকায় তাদের নাম থাকে তাহলে সূর্য সেন মহাবিদ্যালয় শিক্ষার স্বার্থে আমরা এই দায়িত্বটা পালন করব The leader of the opposition of the Siliguri Municipal Corporation in a press conference hit back at the mayor's allegations that the state was not giving funds to the corporation. He accused the mayor of not disclosing actual data on finances that were given by the state government. A huge amount of funds has not been utilized as yet in some schemes and sometimes funds go back unutilized. Siliguri Puronigamer Goto 3 bochore Rajya Sarkar pray 100 koti taka diyeche. কিন্তু মাননীয় মেয়র তথ্য গোপন করছেন
এবং শিলিগুড়িকে পিছিয়ে ফেলার যে দায়, সেই দায় থেকে উনি মুক্তি পেতে চাইছিলেন। উনি কেন অস্বীকার করছেন, কী রাজনৈতিক কারণে অস্বীকার করছেন আমাদের জানানো উচিত। আমরা বলছি তো যে ইন্টারনাল অডিট কেন হচ্ছে না, প্রত্যেক নিয়ম হচ্ছে প্রত্যেক তিন মাস পর পর পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যানের কাছে সে তার হিসেব ওনাকে দিতে হবে, মানুষের সামনে পাবলিক ডোমিনে তার হিসেব রাখতে হবে। আজকে ওয়েবসাইট খুলে দেখুন, ওয়েবসাইটে কোনো জরুরি তথ্য আপনারা পাবেন না। আজকে যে হোয়াটসঅ্যাপের কথা বলেছিল, প্রতিদিন মানুষ হোয়াটসঅ্যাপ নিয়ে হয়রানি হচ্ছে, হোয়াটসঅ্যাপে তাদের অভাব অভিযোগের কথা বলছে, কিন্তু দেখবার কেউ নেই আজকে এই পুরো কর্পোরেশনে। কেউ যাচ্ছে চীনে, কেউ যাচ্ছে আমেরিকায়, কেউ যাচ্ছে দিল্লি। আজকে হিল্লি দিল্লি করে না করে শিলিগুড়ির মানুষের কাজের জন্য ওনার সময় দেওয়া উচিত, এবং উনি যদি না পারেন উনি পদত্যাগ করে চলে যান। আমরা রাজ্য সরকারকে বলবো, রাজ্য সরকার শিলিগুড়িকে দেখবে। দিস মর্নিং দ্য মহিলা সমিতি ইউনিট অফ দ্য DYFI শাউটেড স্লোগানস অ্যাট দ্য নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল অ্যান্ড ডিমান্ডেড দ্যাট দ্য সুপারিনটেন্ডেন্ট অফ দ্য হসপিটাল টেক ইমিডিয়েট অ্যাকশন অন দ্য হসপিটাল স্টাফ রেসপন্সিবল ফর দ্য ডেথ অফ এ নিউবর্ন ইয়েস্টারডে। The superintendent assured them that action would be taken against the staff involved as soon as the post-mortem report comes to him. He said that the post-mortem report will give the actual story of what could have happened to the child, that is, whether the child was stillborn or whether it was actually an accident. পেশেন্টের এরা একটা অভিযোগ করে, ঠিক আছে, আমি অভিযোগটা কতটা মানে যথার্থ অভিযোগ সেটা তো খতিয়ে দেখতে হবে। বাচ্চাটা ডেথ হয়েছে বা ডেড বেবি জন্মেছে, স্টিলবর্ন বেবি, যেটা আমি খবর পেয়েছি যে স্টিলবর্ন বেবি জন্মেছে, মানে ওরা সার্টিফিকেটে সেভাবে লিখেছে। এখন পেশেন্টের বাড়ির লোকের বক্তব্য যে না পরে মারা গেছে, হাত থেকে পড়ে মারা গেছে, সেটা কিন্তু ওরা শুনেছে, কোনো কার কাছ থেকে শুনেছে আমি জানি না সেটা। তো সেটা আমরা বাচ্চার তখন ওই জন্য ঠিক করেছি যে পোস্টমর্টেম করে তাকে সেটা কি হয়েছে, পোস্টমর্টেম কালকে হয়েছে, রিপোর্টগুলো ইয়ে করে দেবে আমাদের কাছে, তারপরে আমরা একটা তদন্ত কমিটি দিয়ে একটা ইনকোয়ারি কমিটি দিয়ে আমরা ইয়ে করি। তৃণমূল কংগ্রেস অফ নাম্বার 1 ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েত অর্গানাইজড আ ইফতার পার্টি অ্যান্ড ডিস্ট্রিবিউটেড ক্লোথস টু দ্য পোর অ্যান্ড নিডি। Konika Rajbangshi comes from a very poor family. Her father sells fish and somehow manages to run the family. Konika also scored star marks during her secondary examinations. Defeating all odds, this time too she scored 469 marks in her high secondary examinations. The principal and teachers are very happy with her results. She is determined to pursue her higher studies in geography and finally take up teaching as a profession. ভবিষ্যতে কি হতে চাও? মানে আমার পড়াশোনার ভারটা যদি সরকার থেকে সাহায্য করা হয় তাহলে খুবই ভালো হয়। যদি পৌরসভার চেয়ারম্যান আমাকে সাহায্য করে তাহলে আমি আরো হয়তো ভালো কিছু করতে পারবো। This morning, the principal of a school in Islampur had to face questions from parents and media on rotten rice used for the children's midday meal. In spite of the children complaining to the headmaster, no action was taken. Now the headmaster has assured that the rice used will be replaced and denied that complaints were made to him. অভিযোগে কতগুলো দাবি দেওয়া ওনারা রেখেছেন, আমরা সেটা অবশ্যই খতিয়ে দেখব এবং আমরা এই বিষয়ে আমরা 7 দিনের মধ্যেই একটা মিটিং দেখি, কারণ ওরা বিষয়গুলো পর্যালোচনা করে জনগণকে উত্তর দেওয়ার চেষ্টা করে। ওরা এই যে চালটা দেখা হচ্ছে এই চালটা রান্না করা, আর যে চালগুলো খারাপ হয়েছে আমরা ইতিমধ্যেই আমাদের যে চাল সরবরাহকারী তাদের কাছে খবর নিয়ে আসি, আমি তাদের বলে দিয়েছি ইতিমধ্যেই যে আমাদের চাল কতগুলো খারাপ আছে, এই সমস্ত চাল আমাদের ফেরত দিতে হবে। ফলে তারা ইতিমধ্যেই আপনারা এখানে আমি বসে আছি, ওখানে গিয়ে গতকাল যে কথা হয়েছে যে চাল যেগুলো খারাপ হয়েছে ওরা বলেছে এগুলো আমরা রিপ্লেস করে নতুন চাল দিই। লাস্ট নাইট 10-year-old Surja Hajra was walking around aimlessly in the streets of Kaliaganj. Two civic volunteers who were on traffic duty noticed the child and took him to Kaliaganj police station. The police on questioning him found out that he was from the Shivpur area and got on to the wrong bus by mistake. The police posted a picture of the boy in social media, after which he was recognized by someone in his own town. Later that night, his family provided adequate proof
and took the boy back. আমি বাচ্চাকে খোঁজ পেলাম, খোঁজ পাওয়ার পর জানতে পারলাম যে এই কালিয়াগঞ্জ থানায় আছে, এখানে আমি বাচ্চা নিতে আসছিলাম. Business committee of Hawkers Corner Siliguri observed the death anniversary of late Upen Das, the founder of the business committee, by distributing sarees to poor women in Hawkers Corner this evening. And that's all for tonight's edition. Have a good night.